আজ শুধু মাটির কথাই বলবো। অসহ্য যন্ত্রণার কথা বলে মাটি। অন্তর্লীনা, তুমি কি মাটির কথা বোঝো? কি ভাষায় কথা বলে মাটি? কি যন্ত্রণায় রোজ ছটফট করে? মাটির গর্ভে লালিত পালিত আমরা মানুষেরা, যারা শুধু তছনছ করে ফেলেছি সবুজ অরণ্যের মনোরম সংসার। অমানুষ বাড়ুক আমি চাই না, তুমিও চাও না। আমরা চাই বন বাড়ুক, গাছ বড় হোক, সবুজ পাতায় মুছে দিক দুঃখ ও যন্ত্রণা। তোমার কাছে লিখতে লিখতে আমি আজ কেমন হয়ে গেলাম। ইট পাথরের খাঁচায় বন্দি আমি, নদীকে হারিয়েছি বাবার মতো। বন পাহাড়কে হারাতে চললাম হিংসা ও ভয়ে। হারালাম সবুজ বনের নিবিড় ভালোবাসাকে। আজ এত সব ভাবতে গেলে মন খারাপ হয়ে যায়। একটাও গাছ নেই, পাখি নেই। সুবাতাস দৌড়ে এসে আমার ঘরে ডিগবাজি খায় না এখন। মুড়ি ভাজার কথা মনে আছে, ধানের বদলে জিলিপি, বাদাম। আমি জানি এ চিঠি পড়ে তুমি চুপ হয়ে থাকবে কিছুক্ষণ, ভাববে, তারপর আমাকে একটা চিঠি লিখবে। যে চিঠিতে ঢেউয়ের কথা থাকবে, শাপলা শালুকের কথা, আঁচল বিছিয়ে মাছ ধরার কথা, বাঁশের সাঁকো, কলা গাছের ভেলা আর বেহুলা লক্ষিন্দরের কথা। কিংবা থাকবে বাঁশের কুড়ুল, কলার মোচা, শীতল শুঁটকি গুদকের কথা। আরও থাকবে হজাগিরি নৃত্য, টিলায় লুঙ্গায় দুরন্ত ছোটাছুটি, গাছের শিকড়ে মাথা রেখে আরাম আয়েসে ঘুমিয়ে পড়ার কথা। ভাবতে অবাক লাগে আমরা যেন কেমন হয়ে গেছি। অম্বুবাচিতে মাটি খুঁড়েছি বলে সেদিন সবাই বলেছিল আমি নাকি মাটিকে ব্যথা দিয়েছি, তাই আমার মুখ শুয়োরের মতো হয়ে যাবে। সেদিন ভয়ে কতবার আয়না দেখেছি, কতবার ঠাকুরকে ডেকেছি, হে ঠাকুর, আমি আর মাটিকে ব্যথা দেব না, আমায় তুমি শুয়োর করে দিও না। অন্যদিকে মহাদুষ্টেরা 1947 সালে কেটে কুটে ভাগ করে দিল মাকে। ভাষায় ভাগ করল, জাতিতে জাতিতে ভাগ করল, ধর্মে দ্বন্দ্বে হিংসায় ভাগ করে দিল আমাদের অন্তরকে। অন্তর্লীনা, এই দুঃখ কোথায় রাখি? এত ভাগাভাগির পরও, এত কাটাকুটির পরও ওরা কি আয়নায় মুখ দেখে? মাটি খুঁড়লে শুয়োর হয়, আর দেশ কাটলে, হৃদয় কাটলে কি হয় তুমি জানো? রাগে আমার রক্ত আগুন হয়ে যায়। চিঠি লিখতে লিখতে কত কিছু লিখে ফেললাম। সেই কিশোর বয়সে তুমিই তো বলেছিলে আমাদের এ চিঠি চলবে চিরদিন, চিরকাল। তুমি কিন্তু কথা রাখোনি। ভয়? কিসের ভয়? ভালোবাসার কোনো ভয় নেই।
দুঃখের কথা, অভিমানের কথা আর বলবো না। এবার সুখের কথা, আনন্দের কথা, ভালোবাসার কথা। চিঠি দিও, চিঠি দিও, তোমার শব্দে ভালোবাসার ফুল ফুটুক, জেগে উঠুক গাছ, পাখি, নদী ও বন। অন্তরলীনা, তুমি অন্তরে লীন হয়ে থাকো।